এইটাতে 22,000 আরপিএম তৈরি করবে, এটাতে হচ্ছে 20,000 আরপিএম তৈরি করবে। আসসালামু আলাইকুম। প্রাণ আরএফএল ভিশনের দুইটি ব্লেন্ডার নিয়েছি। একটি হচ্ছে 1200 ওয়াটের ব্লেন্ডার, আমার বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন, ডান সাইডে যে ব্লেন্ডারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 1100 ওয়াটের। এই দুইটার মধ্যে আমরা চেষ্টা করব যে কি পার্থক্য আছে এটা খুঁজে বের করার, আর কোন ফ্যামিলির জন্য কোনটা বেটার হবে, কোন দিক দিয়ে বেস্ট হবে, এগুলো আলোচনা করার জন্য। তো যারা কিনা পারচেস করতে যাচ্ছেন, এগুলো কিন্তু খুবই জনপ্রিয়, সবাই চাচ্ছেন 1100 ওয়াট 1200 ওয়াট নিতে। তো কার জন্য কোনটা বেস্ট হবে এই সম্পূর্ণ ভিডিও ধরে আলোচনা করব। আমি আছি মাহমুদুল হাসান। শুরু করা যায়। তো প্রথমে যে ব্লেন্ডারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভিশনের 1100 ওয়াট ব্লেন্ডার। প্রথমে আমরা যদি দেখি, অল্প একটু জায়গার মধ্যে এটা কিন্তু রাখতে পারছি। দেখতে পাচ্ছেন যে একটু লম্বা টাইপের, দেখতেও অনেক সুন্দর দেখায়। আর এর বুস্ট যেটা ব্যবহার করা হয়েছে, বুস্টটা কিন্তু প্লাস্টিকের। পূর্বে কিন্তু অনেক মেটালের বুস্ট ব্যবহার করা হয়েছে, সেগুলো কিন্তু কি হয়, গরম হয়ে যায়, হিটের তৈরি হয়, আর ওই হিট থেকে কি হয়, ক্ষয় হয়ে যায়, অনেক বেশি সাউন্ড করে। এর পরবর্তীতেই কিন্তু দামি যে ব্লেন্ডার গুলো আছে, অর্থাৎ ভালো যে ব্লেন্ডার গুলো আছে, সেগুলোতে বুস্ট হিসাবে ব্যবহার করা হয় এই প্লাস্টিকটা। অনেক হেভি প্লাস্টিক। এগুলো কিন্তু আপনি পারচেসও করতে পারেন। যদি নষ্ট হয়ে যায়, এগুলো কিন্তু ইজি আপনি ভিশনের আউটলেট থেকে অথবা প্রাণ আরএফএল হেল্পলাইন কল করে আপনার কিন্তু এটি পারচেস করতে পারবেন। এই ছিল বুশের ব্যাপারটা। এটাতে ব্যবহার করা হয়েছে 1100 ওয়াটের একটি মোটর। সেফটি কি যেটা বলে সেটা কিন্তু ব্যবহার করা হয়েছে, অর্থাৎ জ্বলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, ওভার হিটিং ওভারলোড পড়লে, যাতে করে এটি ট্রিপ করে আপনার মোটরটা সুরক্ষিত থাকে। এই জন্য সেফটি কি কিন্তু ব্যবহার করা হয়েছে। 100% কপার ব্যবহার করা হয়েছে আর ডাবল কয়েল ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক হেভি, আর এটা কিন্তু অনেক ভারীও। এই হচ্ছে এর বডিটা। আর বডির সঙ্গে জারগুলো দেওয়া হয়েছে। জারগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেনলেস স্টিলের ব্যবহার করা হয়েছে। এটি 1100 ওয়াট, কম সময়ে বেশি শক্তি প্রয়োগ করে কিন্তু এটি চাউল গুঁড়া করতে চাচ্ছেন, হলুদ গুঁড়া করতে চাচ্ছেন, মরিচ গুঁড়া করতে চাচ্ছেন, এটা কিন্তু খুব ইজি আপনি করতে পারবেন। প্রথমেই যে জারটা দেওয়া হয়েছে এটি হচ্ছে 1.6 লিটারের একটি জার ব্যবহার করা হয়েছে। এটিতে যদি আপনারা জুস তৈরি করতে চান, জুস তৈরি করতে পারবেন। ক্লিপ দেওয়া হয়েছে, এইটা হচ্ছে লক করে রাখার জন্য। আচ্ছা, এইখানে কিন্তু ব্লেড দেওয়া হয়েছে। আপনি দেখেন, আমরা যদি গুনে দেখি, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা ব্লেড ব্যবহার করা হয়েছে। আর এটা কিন্তু স্টেনলেস স্টিলের ব্লেড ব্যবহার করা হয়েছে। আর এটা কিন্তু ব্যবহার করবেন আস্তে আস্তে কিন্তু ধারালো হবে, এরকম না যে ভেঙে যাবে। অনেক হেভি ব্লেড ব্যবহার করা হয়েছে জুসারটাতে। এর সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এই যে জগটা খুব ইজি লাগিয়ে আপনারা কিন্তু এই যে ক্যাপটা এঁটে দিলেই এটা টাইট হয়ে থাকবে। আপনি যদি হাত ব্যবহার করতে নাও চান, অর্থাৎ এটা লাইন দিয়ে আপনি অন্য কাজ করবেন, সেটাও করতে পারছেন। এই অপশন কিন্তু আছে। এখন আমরা দেখব যেটা হচ্ছে মিক্সার, অর্থাৎ যা কিছু আমরা মিক্সড করতে চাচ্ছি, পেস্ট করতে চাচ্ছি, সেই বাটিটা। এটা দেখতে পাচ্ছেন অনেক হেভি একটা বাটি। এইখানে কিন্তু 4টা ব্লেড ব্যবহার করা হয়েছে। যারটা হচ্ছে স্টেনলেস স্টিল, এর উপর ক্রোমিয়ামের প্রলেপ দেওয়া আছে। এটা কি হয়, মরিচা ধরার সম্ভাবনা একদমই থাকে না। যতদিন ব্যবহার করবেন এই একই রকম থাকবে, এক কালারটাই থাকবে। এটাতেও কিন্তু ক্লিপ ব্যবহার করা হয়েছে, লকার ব্যবহার করা হয়েছে। এই যে লক করে রাখলে এই জারটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন একদমই ইজি। আর চাউল ডাউল যা কিছু গুঁড়া করতে চাচ্ছেন, অর্থাৎ শুকনা যা কিছু গুঁড়া করতে চান, এইটার মাধ্যমে কিন্তু করতে পারবেন। এইটাতে 4টা ব্লেড ব্যবহার করা হয়েছে, মেটাল ব্যবহার করা হয়েছে, আর বুস্টটা হচ্ছে প্লাস্টিকের। আমি আবারও বলছি, এই বুস্টটাই কিন্তু বেস্ট। পূর্বে অনেক বুস্ট ব্যবহার করা হলেও সেগুলো কিন্তু লং টাইম ধরে ভালো থাকে না, অনেক সাউন্ড করে, গরম হয়ে যায়, হিটিং ইস্যু তৈরি হয়, যার জন্য কিন্তু এটা ব্যবহার করা হয়েছে। তো এটা 1100 ওয়াট, আপনার আরপিএম তৈরি করা হচ্ছে 20,000 আরপিএম তৈরি করে প্রতি মিনিটে। তো এটা আপনারা পারচেস করতে পারছেন 6,300 টাকাতে প্রাণ আরএফএল ভিশনের যে কোনো আউটলেট থেকে, অর্থাৎ ভিশন ইম্পোরিয়াম থেকে আপনারা পারচেস করতে পারবেন, অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করেও কিন্তু এটি পারচেস করতে পারবেন। এটা আপনারা 6,300 টাকাতে পাচ্ছেন। 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি মোটরটার থাকে, আদার্স যে পার্টস থাকে সেটার ওয়ারেন্টি থাকে 1 বছরের। তো এই হচ্ছে 1100 ওয়াট ব্লেন্ডার। আপনারা আবারও একটু দেখে নিন এর লুকটা। আপনাদের যাদের পছন্দে 1100 ওয়াটের এই ব্লেন্ডারটা, 2টা কালার হয়। এই হচ্ছে একটা কালার, আর একটা হচ্ছে লাইট আকাশি, এই কালারটা হয়। তো এই হচ্ছে 1100 ওয়াটের ব্লেন্ডারটা, এটা আমরা এখানে রাখবো। এখন আমরা এটার সঙ্গে কম্পেয়ার করব 1200 ওয়াটের। প্রথমে যে কথা সেটি হচ্ছে যে 1200 ওয়াট, এটাতে 1100 ওয়াট, এটাতে 1200 ওয়াট ব্যবহার করা হয়েছে। ওইটার তুলনায় অবশ্যই এটি শক্তিশালী হবে। এটাই আরপিএম তৈরি করে 20,000 বার, আর এইটাই হচ্ছে 20 থেকে 22,000 আরপিএম তৈরি করে। যদি হিসাব করেন প্রতি মিনিটে এটা আরপিএম তৈরি করে 22,000 বার। তো প্রথমে আমরা যদি এর বডিটা দেখি, ওইটা তো একটু স্লিম টাইপের ছিল, এটা একটু মোটা করা হয়েছে, কারণ এর মধ্যে যে মোটরটা সেটাও কিন্তু একটু বড়, যার জন্য কিন্তু বডিটা একটু বড় হয়েছে। লম্বায় ঠিকঠাক আছে, একই মাপের আছে। এটাতে যে জার ব্যবহার করা হয়েছে জুসার, সেটা কিন্তু 1.6 লিটারের এই জারটা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ জারের দিক দিয়ে সেমই আছে। এরপরে যে মিক্সার বাটিটা ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 1.1 লিটারের একটি জার ব্যবহার করা হয়েছে।
তো এইটাও দেখতে পাচ্ছেন যে 4টা ব্লেড ব্যবহার করা হয়েছে। 1100 ওয়াটেও 4টা ব্লেড, এটাতেও 4টা, এটাতেও স্টেনলেস স্টিল, এটাতেও স্টেনলেস স্টিলের ব্লেড, ক্রোমিয়ামের প্রলেপ সেম। এইখানে একটা বিষয় আছে, সেটি হচ্ছে যে জুস আর বাটি। আপনারা যারা জুস তৈরি করতে চান, রমজানের সময় জুসের প্রয়োজন পড়ে, তাদের জন্য একটা জার অতিরিক্ত দেওয়া আছে 1100 ওয়াটের তুলনায়। এখানে দেখতে পাচ্ছেন 6 ব্লেডের একটি জার। আপনি যদি জুস সেকে এর পরে আনতে চান, সেই অপশনও থাকছে, অর্থাৎ এর মধ্যে আপনি ফলমূল যা কিছু দিতে চাচ্ছেন, এই যে 1.5 লিটারের একটি জগ আছে, এটার মধ্যে দিয়ে আপনারা জুসটা কিন্তু ইজি বের করে নিতে পারেন, জগ হিসেবে এটা ব্যবহার করতে পারেন। এটা অতিরিক্ত দেওয়া আছে। প্লাস হচ্ছে যেটা হচ্ছে গ্রাইন্ডার, গ্রাইন্ড করবেন জিরা, হলুদ, চাউল ডাউল যা কিছু গ্রাইন্ড করতে চাচ্ছেন, এটার মাধ্যমে করতে পারবেন। এটাও কিন্তু মেটালের প্লাস হচ্ছে প্লাস্টিকের বুস্ট ব্যবহার করা হয়েছে। দুইটাতেই প্লাস্টিকের বুস্ট ব্যবহার করা হয়েছে। দুইটার পার্থক্যর মধ্যে আমাদের এটাই চোখে পড়ে, লুকিং এর দিক দিয়ে এটা একটু লম্বা টাইপের, আর এটা হচ্ছে একটু বডিটা বড়, কারণ কয়েলটা যেহেতু বড় এই জন্য বড় দেখায়। এখানে জুসার একটি বাটি বেশি দেওয়া হয়েছে, আর এটাতে কম দেওয়া হয়েছে। এইটাতে 22,000 আরপিএম তৈরি করবে, এটাতে হচ্ছে 20,000 আরপিএম তৈরি করবে। এছাড়া অলমোস্ট আপনি যদি সব বিষয়গুলো দেখেন সেমই আছে, ওয়াট বেশি, আরপিএম বেশি, আর হচ্ছে একটা জগ এটাতে বেশি দেওয়া হয়েছে। 1200 ওয়াটের যে ব্লেন্ডারটা আছে, এটা আপনারা পারচেস করতে পারবেন 7,000 টাকাতে, অর্থাৎ এটা 6,300 টাকা, এটা 7,000 টাকাতে আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। এই ভিডিওতে আপনাদের জাস্ট 1100 ওয়াট এবং 1200 ওয়াটের মধ্যে কি পার্থক্য আছে এটা কম্পেয়ার করে দেখানোর চেষ্টা করেছি। অনেক সময় আপনারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন যে কোনটা নেবেন, ডিটেলস আলোচনা করার চেষ্টা এই জন্যই করেছি, যাতে করে আপনারা বাসা থেকেই নির্ণয় করে আসতে পারেন যে কোনটা আপনার জন্য বেস্ট হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।